এ কি? আমার ডিম কই? কোথায় গেল আমার ডিমটা? আমার ডিমটা কে নিয়ে নিল? আমি তো একটুক্ষণের জন্যই খেতে গেছিলাম, আর তার মধ্যে আমার ডিমটা কে নিয়ে নিল? এই বলেই টুনি তার বাসার ওপর বসে বসেই কাঁদতে শুরু করলো। আর কিছুক্ষণ পর না, এভাবে বসে বসে কাঁদলে কিচ্ছু হবে না। যেভাবেই হোক না কেন, আমাকে আমার ডিমটাকে খুঁজে বের করতেই হবে। কিন্তু এত বড় জঙ্গলে কোথায় খুঁজব?